এখন আমাদের বাড়ি থেকে বেরোলাম। এখন আমরা যাচ্ছি আমার দমদম বাড়িতে। ওখান থেকে মা বাবা সবাই উঠবো, দিয়ে ওখান থেকে আমরা যাব শালিমার স্টেশন। চলো আপাতত এখন যাওয়া যাক। এই ব্যাগটাকেও ঢুকিয়ে তো। দোলা এসে গেছে, মা বাবা আসছে। না, একটা খাবারের ব্যাগ আছে। ওটা তো শালিমার পৌঁছাতে অনেক দেরি, সবে আমরা ডালহাউসি এরিয়া ক্রস করলাম। শালিমার স্টেশনে ঢুকে যাচ্ছি। হ্যাঁ, স্টেশনে এখনো ঢুকিনি, লাইন আছে সাইডে। রাস্তাটায় যাচ্ছি আমরা। আমরা ঘুরতে যাচ্ছি। ওই সব আওয়াজ ওই হাওড়া আর শিয়ালদাতেই হয়, এখানে হয় না। বাট এই আওয়াজটা হয় না, ওই আওয়াজটা আলাদাই। এই প্ল্যাটফর্ম সে না হোগি, ওই ব্যাপারটা আর আসে না। কে জানে, এখানে হবে না ওইসব নস্টালজিক ব্যাপার বছরের পর বছর। ওইটা আমরা স্টেশনের বাইরে এসে গেছি। এই স্টেশনটা এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে। সবাই এখানে দাঁড়িয়ে আছে। এই যে মা বাবা, আর এর আগে তো সবাই চেনেন, লাগেজগুলো রাখা হয়েছে, এখনো সবাই আসেনি। বাকিদের জন্য আমরা ওয়েট করছি। এই স্টেশনটা এখন আন্ডার কনস্ট্রাকশন আছে। সাউথ সেকশনের সব ট্রেনগুলোই আপাতত এখন এখান দিয়ে ছাড়। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি এখন চলে এসেছি শালিমার স্টেশনে। আজকে আমরা যাচ্ছি ফ্যামিলির সঙ্গে পুরীতে। তো আমরা দেখতেই পেলে যে কিভাবে এলাম স্টেশনে। এখন আমাদের এখনো ট্রেন দেয়নি, আমাদের ট্রেন দিয়েছে 8:45-এ। সবাই আসেনি এখনো। ফাঁকা আন্ডার কনস্ট্রাকশন স্টেশন। এই যে আমাদের ট্রেন শালিমার পুরী সুপারফাস্ট। আমাদের সবার পড়েছে S8 আর শাইনের পড়েছে S2। আমাদের এখন একদম পারফেক্ট টাইমেই ট্রেন ছেড়ে দিয়েছে। এখন 8:45 হয়েছে। বহুদিন পর পুরী যাচ্ছি, আনন্দ মানে জাস্ট বোঝাতে পারবো না তোমাদের। পুরীটা আমার কাছে যে বেড়াতে যাওয়া না ঠিক, পুরীটা আমার কাছে লাইক সেকেন্ড হোম। তো আমরা যাচ্ছি। শালিমার স্টেশন আমরা ছেড়ে চলে যাচ্ছি পুরীর দিকে। চিকেন ভাগ করছে। আমাদের এখন চিকেন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা শুয়ে পড়েছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল সকালবেলা পুরী পৌঁছে। ততক্ষণের জন্য টাটা। আমাদের ট্রেন এখন টাইমের আগেই ঢুকিয়ে দিয়েছে পুরীতে। আমরা এসে গেছি পুরী স্টেশনে।
ভোর হচ্ছে, আমরা পৌঁছেছি। গাড়িকে এখন ফোন করা হচ্ছে। এই যে আমাদের ফুল টিম, বাবা পিছনে লুকিয়ে গেছে। তো আমরা পুরী স্টেশন পৌঁছে গেছি। এর পরের ভিডিওটা আমরা তোমাদের সঙ্গে নেক্সট ডে শেয়ার করব। যতক্ষণ আমরা পরের ভিডিওটা আনছি ততক্ষণ আমাদের সঙ্গে থাকো। আর আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতেও ভুলো না।